দেখো বন্ধুরা, আজকে রাস্তা দিয়ে যাওয়ার সময় হঠাৎ দেখি এই বিড়ালটা একটা দোকানের বাইরে কুলারের সামনে বসে আছে। আর দুর্ভাগ্যবশত কুলারটা বন্ধ ছিল, মানে একটা ইলেকট্রিক দোকানের বাইরে কুলারটা শো দেওয়া ছিল। যাই হোক, বেচারি খুব গরম লাগছিল মনে হয়। স্বাভাবিক, যা গরম পড়েছে, আমরা মানুষেরাই যা গরমে হাঁসফাঁস করছি, ওরা তো অবলা প্রাণী, গরম তো লাগবে। যাই হোক, কষ্ট তো লাগছিল, বাট বিড়ালটা খুব কিউট ছিল, তাই একটা ছোট্ট করে ভিডিও করে নিলাম।